নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আবার চলেছি দুপুরবেলার খাবার দাবার নিয়ে। আজকে পুরো বাঙালিয়ানা লাঞ্চ কিন্তু। দেখছো এটা কি? মাছ ভাজা। মাছ ভাজা আমারও আছে এই আর যে। এখানে এই যে ঘি মাছ ভাজা, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে পালং শাক চিংড়ি মাছ দিয়ে করেছি, কুমড়ো আলু সব সবজি দেওয়া আছে। আর এটাও হচ্ছে মাছ, শাশুড়ি মা মাছ এনেছে, কিন্তু এই মাছ কি নাম আমি জানি না। বুঝতে পারছো, আজকে শুধু মাছ মাছ আর মাছ, পুরো বাঙালি, পিওর বাঙালি। একদম কথা বলে সময় নষ্ট করবো না, তো তাড়াতাড়ি খাওয়া যাক। আর আমার একটু নুন লাগবে, তাই একটু নুন দিয়ে নুন আছে, অসুবিধা নেই। লাগলে দেখো, পাতে নুন খাওয়া পছন্দ করি না, কিন্তু যেহেতু ঘি খাচ্ছি, ঘিয়ের সাথে একটু নুন লাগে, একটু শুরু করে দিলাম। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের একটা ব্লগিং চ্যানেলও আছে, এটার নাম হ্যাংলা জুটি নামে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। খুব মজা মজার ভিডিও আমরা আপলোড করি ওখানে, ওটা দেখতে পারো তোমরা, ভালো লাগবে। আসে ঘিয়ের গন্ধ নাকে আসছে না, কথাগুলো তুতলে তুতলে যাচ্ছে। আর আমি তো কোনো কথা না বলেই মনে প্রাণী আগে খাওয়া স্টার্ট করি। মানে এই আমরা নাকি ডায়েট করবো ভাবছিলাম, তার মধ্যে ঘি টি দিয়ে একদম লঙ্কাটা। ঘি খাওয়া খুব ভালো, আমি মনে করি তেলের থেকে। মাছ ভাজা দিয়ে আর ঘি দিয়ে, জমজমাটি রান্না, জমজমাটি খাওয়া। শুরু করলাম। শুরু দেখেছো, লঙ্কাটা আমি একটু চটকে নিলাম। লঙ্কাটা আমি এমনি খেতে পারি না, লঙ্কা তো খেয়ে নিলাম, চটকে নিলাম। একটু নুন মিশিয়ে নেবো সাথে। ঘি ভাত তো একটু নুন না একটু বেস্বাদ লাগবে। মেখে নিলাম, এবার খাবো। দারুণ লাগলো, দারুণ। প্রণাম করতে বলে গেছিলাম প্রথমে। এত ভালো লাগবে না, এটা তরকারি লাগবে না। করতো না, সিরিয়াসলি দারুণ লাগছে। নুন বেশি না হলে তো না, হেভি লাগছে। হেভি কড়কড়া করে মাছ ভাজা। বলে রাখি, বিয়ের আগে আমি একদমই মাছ খেতে ভালোবাসতাম না, এখন যেটুকু খাই এদের পাল্লায় পড়ে, তা এখন ভালোই লাগে। তবে আমার ঝোলে মাছের থেকে না ভাজা মাছ খেতে বেশি ভালো লাগে, বেশি টেস্টি লাগে আমার সব রকম মাছ ভালো লাগে, যেভাবে দেবে। আমি তো বলে রাখি, বিবাহিত পুরুষ, তাই আমার মাথা খায় আমার বউ, আর মাছের মাথা খাবো আমি। আমি একেবারে মাথা খাই না। মাছ ভাজা খেতে টেস্টি লাগে বলো। আমার ঘি ভাতে আর সুরটাই পুরো জমে গেছে, দারুণ। আমার হয়ে গেলে মাছ দিয়ে খাওয়া, আমি শাকটা দিয়ে খাবো, পালং শাক। আমি জানি পালং শাকটা খুব ভালো আছে, কারণ আমি টেস্ট করেছিলাম মাঝখানে। দারুণ দারুণ হয়েছে। আচ্ছা, বেশি পদ নেই। পালং শাক তুমি বানিয়েছো তো? পালং শাক খুব উপকারী জিনিস, কিন্তু শীতকালে সেটা পাওয়া যায় না, তাই শীতকালে সারাদিনই, মানে প্রত্যেক দিনই প্রায় পালং শাক হয়। হেভি লাগে পালং শাক। দারুণ হয়েছে। অনেক রকম সবজি দাও গো, শিম, বেগুন, আলু, কুমড়ো, চিংড়ি মাছও আছে মনে হচ্ছে। চিংড়ি মাছও দিয়েছি, একটু বড়ি দিয়েছি। নুন কি বেশি লাগছে? দেখো, বউটা খুব ভালো রান্না করে। এরকম চিংড়ি মাছ দেখতে পাচ্ছ না, চিংড়ি মাছ এরকম টাইপের চিংড়ি মাছ অনেকগুলো দিয়েছি। বড়ি ভালো মতো ও বড়ি ভালোবাসে না, আমাকে দিয়ে দিল। আমি বড়ি খুব ভালোবাসি।
পালং শাকটাও লাজবাব লাগছে, তাই না? সত্যি ভালো লাগে। সত্যি ভালো হয়েছে। আরেকদিন করবো। মাখো একটা অন্যরকম ফ্লেভার আছে মধ্যে। খুব ভালো, খুব ভালো। পালং শাক তো যেমন তেমন করে করলেও ভালো লাগে, প্লাস চিংড়ি মাছ করেছিল সেন্ট মানে ফ্লেভারটা পাল্টে গেছে। তোমরা অনেকে আমাদের ভিডিও দেখছো, আমি দেখলাম, কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ভালো লাগে দেখতে। শাক খাও কমপ্লিট। अब हम झोल खाएगा। তুমি মাছ ভাজা বাঁচিয়ে রেখেছো? একটু মাছ ভাজা ছিল, হামলা হয়ে গেল। কোনো একটু বাঁচিয়ে রাখতে নেই। আমি মাছ ভাজাটা বাঁচিয়ে রাখলাম, একটু পরে খাবো বলে তেলে করে নিয়ে নিলাম। ডিমটা দেবা? না, একটু দাও, দেখি কত ভালোবাসে, প্রমাণ দাও। ভালোবাসে না। কাটা খাবে কাটা? না, তবে ঝোলটা নিয়ে নিলাম। আমার প্রচণ্ড খিদে পেয়েছে দুপুরবেলা, প্রচুর খিদে পেয়েছে। এই যে আমার মাছটা, এটা এরকম টাইপের আলু কেটে দিয়েছি। আগে মাছটা তুলে দিলাম। অনেক বাড়িতে, যেমন আমার বাবার বাড়িতে, বাপের বাড়িতে বেশিরভাগ রুই কাতলাই খায়, কিন্তু এই বাড়িতে না সব রকম ট্রাই করা হয়, এটা আমার খুব ভালো লাগে। সব রকম মাছের আর কি আমরা স্বাদ নিই। এই মাছের ঝোলটা ছিল সুন্দর, গন্ধ বেরোচ্ছে কিন্তু একটা। যেমন ডাল ঝোলটা আজকে ভালো নেই, কাশতে জন্য ঠান্ডা লেগেছে। এখন ওয়েদারটা খুব খারাপ, এই সময় সবার একটু সর্দি কাশি হয়। সবাই সর্দি লাগবে, সাবধানে থেকো সবাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে সবার সাথে একটু নুনটা একটু বেশি লাগবে, তাই না? কই না তো, আমার লাগে না, সত্যি আমার লাগে কি না, আমার নিজের রান্না তো ওই জন্য একটুখানি কুতকুত লাগে, এটা একটা হতে পারে কারণ। তো অনেকটা খাওয়া হয়ে গেল, ফোনটা পড়ে গেছিল, তার জন্য দুঃখিত, সরি। আমাদেরও খারাপ লাগছে ভিডিওটা, হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেছিল, তো দুঃখিত, সত্যি খারাপ লাগে।